গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর আমিও খুব ভালো আছি, বলবো না, একটু খারাপ, শরীরটা একটু খারাপ। অনেকদিন তোমাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসি না, ভালো লাগে না, বলতে পারো, ভালো লাগে না অ্যাকচুয়ালি। যাই হোক, তো আমার মানে এটা একটা একটা শখ মানে মাঝে ইচ্ছা হয় জাগে। তো আজকে যে ভিডিওটা, সেটা গলার অবস্থা খুব খারাপ, শুনে বুঝতে পারছো। একটু কাশি হয়েছে, তা এখন তো কাশির সিরাপ খাওয়া যাবে না, বা কাশির সিরাপ আমার খেলে খুব ঘুম পায়। বাড়িতেই বানাই, কীভাবে বানাই সেটাই তোমার সাথে শেয়ার করব। কি কি দিয়ে বানাই সেটা শেয়ার করছি। জানি সবাই বানায়, বাট আমার ভালো লাগলো, মনে হলো নিত্য নতুন একটা ভিডিও আমার চ্যানেলে আসবে, তো চলো তোমাকে দেখাই। তো এই দেখো, প্রথমে এখানে জল ফুটতে দিয়ে দিয়েছি, আর যেগুলো দেবো জলের মধ্যে সেগুলো, যেখানে একটা তুলসী পাতা আছে, এটা আমি ডাট শুদ্ধই দিয়ে দেব। আর এখানে আছে দারচিনি, লবঙ্গ, আর হচ্ছে গোলমরিচ, আর এখানে আছে আদা থেতো করা, তেজপাতা। মেন ইনগ্রিডিয়েন্টস যেটা প্রয়োজন সেটা হচ্ছে যষ্টি মধু। জানি না গলার আওয়াজে বুঝতে পারছো কি না, এটা হচ্ছে যষ্টি মধু, যেটা দিলে তোমার কাশিটা কমবে। আমি সবটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ফুটবে। আমি বেশি ফোটাবো না, কারণ বেশি ফোটালে কালো হয়ে যাবে, বেশি একটু ঝাল হয়ে যাবে। আদা গোলমরিচ সবের জন্য, লবঙ্গও আছে, তাতে করে গলায় বেশি লাগবে। আর চিনি কিছু অ্যাড করবো না, মধুও দেবো না, কারণ অ্যালার্জি হয় আমার। যা মিষ্টি ভাব আসবে এই যষ্টি মধুতেই আসবে, যেটা বললাম। এই যে এটা যষ্টি মধু, নাম মধু, বাট এটা একটা কাঠের মতো, ঠিক আছে। তো এই মধুটাতেই মিষ্টতাটা, মানে যা মিষ্টি হবে সেটা হবে। আর এটা ফুটে 1 কাপ মতন হবে। বেশি ফোটাবো না, এই জন্য বললাম, কারণ আরেকবার আমি এটাকে ফুটিয়ে খাবো, তবেই আমার কাশিটা কমবে। তো তোমরা এটা করতে পারো বাড়িতে, বাচ্চাদের জন্য খুব ভালো। বাচ্চাদেরকে মধু দিতে পারো, যাদের অ্যালার্জি নেই। যাদের অ্যালার্জি আছে তারা একটুখানি চিনি দিতে পারো, বাট আমার মতে বলে চিনি না দেওয়াই ভালো। তো দেখো, এই হলো আমার আজকে কাশির সিরাপ। আমি বাড়িতেই তৈরি করে খাই, বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, খুবই উপকার। মেন হচ্ছে যষ্টি মধু, যেটা তোমার সবেই তোমরা পাবে না, এটা পাবে একমাত্র ওই যেখানে তোমার আয়ুর্বেদিক জিনিস পাওয়া যায় সেইখানে। এটা হচ্ছে কাশির মেন ওষুধ, সিরাপের মধ্যে এটা দিতে হয়। তো চলো আমার সিরাপ রেডি, ঢেলে দেখি কেমন লাগছে। আমার হার্বাল টি বলতে পারো, কাপ সিরাপ বলতে পারো, একদমই রেডি। আর এই যে বলেছিলাম বেশি ফোটাবো না, কারণ আমি এগুলো দিয়ে আরও একবার ট্রাই করব, মানে আর একবার ফুটিয়ে খাবো আর কি, সে কারণে। তো এই রেডি হয়ে গেছে, চলো খেয়ে নিই। নট ব্যাড, অন্তত কাপ সিরাপ থেকে ভালো। কাপ সিরাপ যে কি বিচ্ছিরি একটা জিনিস, ওষুধ, মানে কি বলবো। তো মানে একটা না মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, এত ভালো লাগে খাবার পরে, যে কী বলে, দারচিনি চেবানোর পরে যে একটা মিষ্টতা আসে, ঠিক এইটা তাই। যারা কাপ সিরাপ খেতে পারো না, আমার মতো যারা কাশি নিয়ে ভুগছো শীতকাল পড়লে, তারা কিন্তু এইগুলো সবার বাড়িতে পাওয়া যাবে। যষ্টি মধুটা কিনে নিতে হবে, খুব বেশি দাম নয়, 5 গ্রাম আমি নিয়েছিলাম, 10 টাকা মতো নিয়েছিল। তো চলো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।